আমরা এখন এখান থেকে বের হব আর বনানী যাব। বৃষ্টি হয়েছে বাইরে, সো দ্য ওয়েদার শুড বি ভেরি গুড। পিওভি আজকে এখানেই হবে। আমরা বেসিক্যালি এম রাখছি টু স্পট সাম কার্স। এখন বনানী আর গুলশানের থেকে বেস্ট প্লেস হইতেই পারে না ঢাকায়, যদি তুমি ইফ ইউ ওয়ান্ট টু স্পট কার্স, এক্সোটিক কার্স, লাইক কোয়ালিটি কার্স। সো আজকে আমরা এখন বের হবো এখান থেকে। আর এনিওয়ে, ওয়েলকাম টু দ্য ভিডিও গাইস। ইফ ইউ হ্যাভেন্ট সাবস্ক্রাইবড অলরেডি, ইফ ইউর নিউ অন দিস চ্যানেল, my name is Saipsara. I make films and photography videos based on photography and filmmaking. So if you're interested in any of that, make sure you hit that subscribe button and turn on your notifications. Let's go. চল আয়। তো আমি ভাবছিলাম গাড়ি স্পট করবো, বাট মনে হচ্ছে না এই ওয়েদার দেখে যে কোনো ভালো গাড়ি আসবে। সো এনিওয়ে, যা আছে তাই দিয়েই। মাই গড, কি একটা শট নিচ্ছে আমি দেখছি। সেই সেই তো সামনের করতেছে, এটা দিয়ে বের করে ফটোগ্রাফি করব আমার। পিনিক চলো। যাই বলো না গড নোস কি আসবে আমি জানি না। বাই দ্য ওয়ে, এই মোবাইলে যা যা তুলবো সবগুলো মোবাইলে এডিট করা হবে, পিসিতে আমি নিব না একটাও। তো সব যা যা তুলবো সব মোবাইলে এডিট করা হবে। এই বিল্ডিংটা সুন্দরভাবে লেট আপ, এটা তুলছি আমি। কাজটা কমপ্লিট হইলে Nice. এদিক দিয়ে বের হই, আসো। Look at this weather. এটাও ভালো আসছে অনেক, এটা অনেক নাইস আসছে। দেখো দেখো, নাইস। হাত ধরো। কোন সামনে? লাইট জ্বলতেছে না। গাড়িগুলো স্লো হয়ে যায়, লাইটিং স্লো হয়ে যায়। So crossing the road in Dhaka is probably the toughest part of the whole process of street photography. Like কে কোন দিক দিয়ে ঢুকাই দেবে কেউ বুঝবেও না। কিসের টেনশন এত? ফোকাস করতেছে না। ম্যানুয়াল ফোকাস করো। ও ম্যানুয়াল ফোকাস তো করা যায়, অটো ফোকাস।
Nice. Came out good. Normal bokeh. ওরে বুকে এটা বের করে এই এলইডির সাথে একটু ধরবা। Should look nice. দাঁড়াও ক্যামেরাটার খাপটা খুলো, কিভাবে ধরতে হবে জানোই তো, লাইক এভাবে ধরবা। দেখি এটা নাইস আসছে, আমি এগুলো চাই। ধরো ধরো, এদিকে একটু নিচু করতে হবে। হ্যাঁ, রেড হ হয়েছে হয়েছে। তুমি কি তুলছো? ফ্রেম পাইতেছি না আমি। আসছে? দাঁড়াও দাঁড়াও, আমি থাম্বনেল নিব, তুমি একটু থাম্বনেল তুলে দিবা। আগে না ভুলে গেছি সামনে। হ্যাঁ এক্স্যাক্টলি, এই জন্যই। লাস্টে করে একটা তোল, কালার চেঞ্জ হয়ে যাবে পুরো। সরে যাও, তোমরা সরে যাও। সরে যা শামস। আরেকটা একটা আইডিয়া দেই। কি? তুমি ক্যামেরাটাই করো, আমি এখানে আমার ক্যামেরাটা। ঠিক আছে, ফোনটা মাঝখানে ফোনটা দাও। এটা হবে না, হবে না? আসলে দেখি। আইফোন Let's do some camera shots at work. এইটা নাইস আসছে। এই যে। এটা সেই আসছে। হ্যাঁ সেই মানে নাইস। নাইস নাইস। এখন একটু ক্যামেরা দিয়ে তুলি, আপাতত মোবাইলটা রাখি। Let's use the camera for now. অডি শুরু। I am so much dedicated. আমি এখন তুলতেছি 16 মিলিমিটারে। 16 মিলিমিটার যদিও ক্রপের লেন্স, বাট ফুল ফ্রেমে তুলতেছি কারণ আমার ওয়াইড নাই ফুল ফ্রেমের কোনো। হ্যাঁ ফাসিফ এদিকে। দেখ ক্যামেরা ঢুকতে দিলে তোরা ঢোক, আমি বাইরে আছি, না দিলে আমি বাইরে আছি। ঢুকতে দিবে? চেক কর, না হলে আমি বাইরে আছি, আমি যাবো না। জিজ্ঞেস করছিস? দাদা জিজ্ঞেস করছিস ক্যামেরা লাও? ব্যাগটা দেখা,
সব ক্যামেরা এখানে। হ্যালো ক্যামেরা, ওয়াও। ওকে, আমরা এখন পূজার একটা মণ্ডপে ঢুকছি। আই ডোন্ট নো ইফ এখানে তো ঢুকতে দিবে না ব্রো, ঢুকতে দিবে? ও হ্যাঁ হ্যাঁ, স্যানিটাইজ ইউর হ্যান্ডস বিফোর ইউ গেট ইন। It's too good. Wow. এটা এখনো সাজানো হয় না, গোছানো হয় না। আজকে থেকে শুরু হবে। Is it disrespectful to take pictures? Is it not? If it's not disrespectful, then okay. What if we take some symmetrical shots? তুমি সবাইকে চিনো? That came out cool. This looks cool, তাই না? স্টার্ট তো করছি মোবাইল দিয়ে। ম্যানুয়াল টু অটো। দেখি একটু সাইড দাও। Hasana, this looks cool. This also looks cool. What's that? 16mm. Oh. Side down. Okay. আমি ভাবছিলাম it's not accessible, like ঢুকতে দেবে না যেহেতু কখনো পূজা শুরু হয়। হ্যাঁ, ধর্ম যার যার, উৎসব সবার, সেটাই। This should be the motto. আমি সব জায়গায় গেছি না, আমি ঢাকেশ্বরী গেছি। আমার ইয়াও ভাল লাগে, আমার ক্রিসমাসও ভাল লাগে, পূজাও ভাল লাগে। আমার ক্রিসমাস ভালো। হ্যাঁ, ক্রিসমাস ভালো লাগে। ক্রিসমাস নাইস। ওকে, পূজা কখন আমি ফটোগ্রাফি করি নাই, আর এখানে যদি মানুষ থাকতো পূজা করতেছে তখন এটা ডিফারেন্ট হইতো, বাট যেহেতু কেউ পূজা করতেছে না সেহেতু এখানে রিয়েলি নট দ্যাট ডিফারেন্ট, কারণ পুরো জায়গাটাই খালি। ওকে, সো এখন রাত হয়ে গেছে, আমরা মোবাইল পকেটে ঢুকা ফেলেছি। মোবাইল দিয়ে এতক্ষণ অনেক তুলছি। সো মোবাইল ফটোগ্রাফি ইজ পসিবল অ্যান্ড ইট কামস আউট নাইস ইফ ইউ নো হাউ টু টেক ফটোস। এখন আমরা প্রপারলি ক্যামেরাতে শিফট করবো ফর অবভিয়াস রিজনস, বিকজ ইটস টু ডার্ক ফর মোবাইল। এই যে পুরো মাঠটা তো না আমি ওই যে মানে টাকা দিয়ে দিচ্ছি। আরেকটা আছে। না না, ও অ্যালার্জি। এটা ইয়া কই, ময়লা কই? ময়লা না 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 না, ময়লা রাখো নাই তুমি। একটা কাগজ দাও আমাকে। ময়লা রাস্তায় ফালানো যাবে না, নিজের দেশকে নিজে ময়লা করা যাবে না। নাইস। বেদম খাওয়া যাবে না। নাইস। মামার একটু দেখা, মামা কেমন আসছে, মামা একটু দেখবে না? কি বল না, আমরা এখানে একটা রিফ্লেকশন শট নিতে পারি। ওরে আর আসবে না।
আবার A7 মোবাইল দিয়ে তুলে দেখাবো হ্যাঁ না মানে এখন এটা দাও আমি আমারটা দিয়ে তুলি ইটস দ্য ফটোগ্রাফার আই নো ইটস নট দ্য ক্যামেরা দ্য রাইট নট দ্য রাইট কোনো মনে করেন নকল ফার্স্টে করতে হবে এখন তোমার অবশ্যই বাবু হ্যাঁ ওই বাচ্চাটা আচ্ছা একদম উপরে আচ্ছা লাইট আবু কিছু আশা লাগবে না কিছু আশা লাগবে না Nice. Oh, This came out nice. আবার নতুন এক্সাম দিচ্ছি 85টা কি লাগাবো এখন আচ্ছা 85টা লাগাই এখন দাও এই যে বাম্পার দোকান অর্ডার করো not bad দেখি নাইস নাইস না লাইটগুলো ওয়ার্ম আসছে ফস গাড়িগুলো সব সামনে আসছে আমার রুমটা দিতে লাগবে স্যারের আধা ঘন্টা লাগতেছে গাড়ি বাইর করতে এখান থেকে মাই সাজেশন ফর ইউ উড বি নট টু গেট আউট বাসায় থাকো অনেক আপনি ভালো লাগছে গেট এ ড্রাইভার হ্যাঁ গেট আ ড্রাইভার আই ডোন্ট নো আমি এনাফ ছবি তুলছি নাকি বাট আই লেটস সি হাই If you haven't subscribed already, you need to do that. You need to subscribe right now. Turn on your notifications. Help me reach 1,000 subscribers. ওইদিকে আর কিছু নাই ডেড এন্ড মনে হ্যাঁ এদিকে ডেড এন্ড হলে এদিকে সব গাড়ি যায় আমি তো স্পট করে যাই Jangan cika baru. আলবি দেখে সাহিল লেজিট রাস্তার মাঝখানে দিনের বেলা থাকলে এগুলো একটা নাইস ল্যান্ডস্কেপ পাওয়া যেত একটা সিটিস্কেপ পাওয়া যেত আমি যদি এভাবে ধরি লাইক ও নাইস এভাবে অডিটাকে ধরা যেত যদি অডিটা লাইক ওয়ালটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়ে যাওয়া উচিত আমার ওয়ালটনের রাস্তার ব্যারিয়ারের ছবি তুললাম আমি লাইক কত আউট অফ সাবজেক্ট আমি এখন এটাকে তোলা যায় নাইস এটা নাইস আসছে প্লিজ কোনো মানুষ না তুলসি কিন্তু ওইটা না তো এটা তো ওখানে এখন দাঁড়ায় আছে কোনটা কোনটা দাঁড়ায় হয় নাই Okay, let's take the last shot and we are done for today. Okay, so this is it for today. আজকে তো বেশি একটা ওয়াক হলো না বেশি কিছু পাইলাম না So we'll see you on the next video. Till then, please hit that subscribe button, share this video. Share না করলে আমার একদমই হেল্প হয় না And bye bye.